বন্ধুরা, আশা করি ভালো আছেন। আর আজকে আমরা উপস্থিত হয়েছি প্রাচ্যের স্কটল্যান্ড খ্যাত ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে। আর এই মুহূর্তে আমরা ছুটে চলেছি শিলং থেকে চেরাপুঞ্জির পথে। শিলং থেকে চেরাপুঞ্জি যাবার জন্যে আপনাকে শিলংয়ের পুলিশ বাজার থেকে রিজার্ভ করতে হবে 8 সিট বিশিষ্ট একটি টাটা সুমো জিপ, যার ভাড়া পড়বে 2000 থেকে 2200 রুপি। অথবা আপনারা চাইলে প্রাইভেট কার রিজার্ভ করতে পারবেন, যেখানে 4 জন সিটিং ক্যাপাসিটির একটি প্রাইভেট কারে ভাড়া পড়বে 1200 থেকে 1500 রুপি। আমরা এখন উপস্থিত হয়েছি চেরাপুঞ্জির সোহরা ব্রিজে। চেরাপুঞ্জি অঞ্চল মূলত স্থানীয়ভাবে সোহরা নামেই বেশি পরিচিত। আমরা এখন উপস্থিত হয়েছি দোয়ান সিং সাইম ভিউ পয়েন্টে। এখন আপনারা দেখতে পাচ্ছেন দোয়ান সিম ভ্যালি। এখন আমরা উপস্থিত হয়েছি মাওকডক ভিউ পয়েন্টে। বন্ধুরা, এখন আমরা উপস্থিত হয়েছি ওয়াকাবা ফলস দেখার জন্যে। এখন আমরা উপস্থিত হয়েছি নোহ-কালিকাই ফলসে। বন্ধুরা, এখন আমরা উপস্থিত হয়েছি মাওসমাই কেভ, যেটা ভারতের অন্যতম কেভ বা গুহা, যেখানে ঢুকলে একটা লোমহর্ষক ফিলিংস আপনি পাবেন এবং আশা করি এই গুহায় ঢুকলে আপনার অবশ্যই রোমাঞ্চিত হবেন এবং অনেক ভালো লাগবে। এখন আমরা উপস্থিত হয়েছি চেরাপুঞ্জির রামকৃষ্ণ মিশনে। তবে রামকৃষ্ণ মিশন পরিদর্শনে এসে অবশ্যই এখানকার সুন্দর গামছা আপনারা কিনতে ভুলবেন না।
আপনারা চাইলে এই চেরাপুঞ্জির 7 সিস্টার ফলসের নিকটে বিভিন্ন কটেজ হোটেল আছে, সেখানে অবস্থান করতে পারেন, অথবা আপনারা চাইলে চেরাপুঞ্জি ভ্রমণ শেষে শিলংয়ে গিয়েও অবস্থান করতে পারেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোন স্থানে আবার দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি আমি আলিমুর রেজা, ফ্লাইং বার্ড চ্যানেলের পক্ষ থেকে। আর আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভালো থাকবেন। সব চোর, সব চোর, সব চোর।